ডিজে সাউন্ড বক্সের উচ্চস্বরের শব্দ শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। এর ফলে শরীর ও মনের ক্ষতি হতে পারে। এইভাবেও শব্দ দূষণের কারণে শরীর ও মনের ক্ষতির বিষয়টি নিয়ে মানুষ যাতে যথাযথভাবে সচেতন হয়ে উঠতে পারেন সেই লক্ষ্য নিয়ে সাইকেলে চেপে গ্রামে গ্রামে বার্তা দিচ্ছেন এই যুবক। শব্দ দূষণ সম্বন্ধে আপনারা সচেতন হন। শব্দ দূষণ মানুষের অনেক ক্ষতি করে। শব্দ দূষণের ফলে আমাদের বিভিন্ন রোগ হয়, যেমন হার্টের অসুবিধা হয়, শ্রবণ যন্ত্রের অসুবিধা হয়, এছাড়াও বিভিন্ন ধরনের মানসিক সমস্যা দেখা দেয়। রাত্রির ঘুম নষ্ট হলে বিভিন্ন রকম নার্ভের সমস্যাও দেখা দেয়। কাজেই শব্দ দূষণের বিরুদ্ধে সচেতন হন। যে কোনো জায়গায় বেশি জোরে শব্দ হলে অবশ্যই নিজেরা পুলিশকে জানান এবং আপনার পাশের প্রতিবেশী লোককে সচেতন করুন। এই যে বিভিন্ন সমাজ সংগঠন ডিজের যে সংগঠন তৈরি হয়েছে তাকে উৎসাহ দিচ্ছে, সেই উৎসাহটা যাতে করে মানুষের মধ্যে সাড়া না জাগাতে পারে সেই জন্য জনগণের মধ্যে সচেতনতা প্রয়োজন। তাই গ্রামে গ্রামে ঘুরে ডিজের বিরুদ্ধে সচেতনতার চেষ্টা চালাচ্ছে। আপনি কি পুরুলিয়া জেলার প্রতিটি গ্রামেই যাবেন? হ্যাঁ, লক্ষ্য রয়েছে পুরুলিয়ার প্রতিটি গ্রামাঞ্চলেই ঘুরে বেড়ানোর। আমরা আজকে এই দুটি অঞ্চল দিয়ে শুরু করেছি, গাড়াপুসুরা এবং ডিমডিয়া অঞ্চল। পরবর্তীকালে অন্য অঞ্চলগুলোতে যাওয়া হবে। কেমন সাড়া কেমন পাচ্ছেন? সাড়া মূলত দেখছি দর্শকগণ বিভিন্ন প্রশ্ন করছেন, তাই এতে অসুবিধা কী আছে, ডিজের সমস্যা কী হয়, সেই সমস্যার এবং তার ফল কী হচ্ছে, মানুষের কী অসুবিধা সুবিধা, এই সমস্ত জিনিসগুলো তাদেরকে তারা জানতে চাইছে এবং তাদেরকে সেটা আমি বোঝানোর চেষ্টা করছি।